गुड मॉर्निंग ऑल स्टूडेंट, हमें रूम्पा दास फलता गवर्नमेंट आईटीआई कॉलेजे स्टूडेंट टेक्नोलॉजी ट्रेडर इन्स्ट्रक्टर। आज हमें तुम्हारे दुटी पैंटर ड्राफ्टिंग देखो एवं तारे क्यों काटिंग करते हैं क्यों स्टीचिंग करते हैं सबटा देखो। तुम्हारा मन दिए देखो हमें क्यों ड्राफ्टिंग कर धुती पैंटर नोट्स हमें दिए धुती पैंट ड्राफ्टिंग क्यों करेंटा देखा। प्रथम आमरा मेजारमेंट निये नेब फुल लेंथ हिप राउंड क्रॉस टेप और राउंड बटम। एखाने एकटा छोटो नोट्स आछे देखो धुती पैंट बनानोर जोन्नो अवश्य बेशी बहरेर कपड़ लागबे तबे धुती पैंट भालो हबे अर्थात 36 इंच बहरेर बेशी होले भालो हबे। एबारे एखाने जे ड्राफ्टिंगटा आमी करेछि एखाने देखो कोनो माप नेওয়া হয়নি। केन माप नेওয়া হয়নি कारण आमादेर एई प्लीट्सर जोनो देखो एखाने लेखा आछे फर प्लीट्स प्लीट्सर जोनो जे कपड़टा लागबे सेटा आमादेर निर्भर करबे किसेर उपरे बहरेर उपरे सेई जोनो एखाने विशेष कोनो माप नेওয়া হয়নি। एटा आमादेर फोल्ड साइड होबे। आमादेर बेसिकाली की की निते होबे देखो ए थेके बी ए टू बी आमादेर फुल लेंथ माइनस बेल्ट 6 इंची आढ़ाई टू देड़ इंची। आमरा एखाने धुती पैंटर जोन्नो आढ़ाई इंचटा व्यवहार करब ना, आमरा एखाने धुती पैंटर जोन्नो देड़ इंचटा व्यवहार करब। तारपर देखो ए टू सी आमादेर कि होच्छे हाफ क्रच प्लस एक इंची। ठीक आछे, हाफ क्रच प्लस एक इंची। तारपरे कि देखो सी टू डी एटा आमादेर कि क्रच वाइथ माने क्रचर चौड़ाटा सेटा आमादेर कत दू इंच। एखाने एटा कोथा थेके एलो तार आगे नोट्से किन्तु तुम्हरा एटा पेये गेछो जे एटा कोथा थेके एलो सी टू डी इजिकाल टू ए टू ई। बोलछे सी टू डी इजिकाल टू ए टू ई माने एखान थेके एर चौड़ाटा जतटा हबे एखान थेके एर चौड़ाटा ततटाई हबे। एबार आमरा एटा पेये गेलाम एई बक्स आमी एकटा बक्स बानिये निलाम। ठीक आछे, बक्स बानिये निये आमी नेकलाइन आर्म होल एइटार मतन करे एकटा छोट्टो करे शेप दिये दिलाम। हयेछे, एबारे देखो बी टू के एखाने आमादेर राउंड बटम नेওয়া হয়েছে। ठीक आछे, एटा आमी एइभावे सोजाभावे ना निये तेरचा भावेओ निते पारी जेमन एखान थेके एइरकम भावे तेरचा आमी जखन कापड़ काटबो तखन तेरचाते कापड़ केटे तोमादेर देखाबो। एई बी थेके एइदिके हबे एरकम तेरचा करले के एखाने हबे ताहले हाफ राउंड बटम प्लस हाफ टू थ्री फोर्थ इंच जेटा जार जे रकम इज नेওয়ার दरकार सेटा सेरकम तार इज नीते पारो। এই হয়ে গেল আমাদের রাউন্ড বটম, হয়ে গেল লেন্থ, হয়ে গেল ক্রচ, হয়ে গেল। এবার এটা আমি তোমাদের প্রথমেই বলে দিলাম যে প্লিজটা আমাদের বহরের উপর নির্ভর করবে, বহর যেমন হবে তার উপর প্লিজটা নির্ভর করবে। এবার এখানে দেখো আমাদের এই কর্নার থেকে কি করতে হবে, এই কর্নার থেকে আমাদের দেড় ইঞ্চি এখানে সরাতে হবে, এই কর্নার থেকে এখানে দেড় ইঞ্চি সরাতে হবে। ঠিক আছে, এইটা হলো আমাদের ড্রাফটিং। এবারে কাটিং তোমাদের আমি কালকে বোঝাবো, সবাই করে নাও, ना बुझते पारले आमाके अवश्य जिज्ञासा करबे। क्लास आज के आमी तोमादेर धुती पैंट काटा शेखाबो एवं कापड़टा धुती पैंट काटार समय कापड़टा किभावे फेलते हय सेटा शेखाबो। प्रथमे आमरा 2 मीटर कापड़टाके, एटा आमार 2 मीटर टोटाल कापड़, एटाके आमी भाज करे निलाम एवं भाजटा खूब समान भावे एवं सुंदर भावे करते हबे जाते कोथाओ भाज ना थाके। तारपर जे कोनो एकटा कोणके धरे ठीक एई भावे फोल्ड करे निते हबे। फोल्ड करे नेওয়ার पर आमादेर खेयाल राखते हबे जे एई जे फोल्ड दिकटा आछे सेटा जेनो आमादेर बाइरेर दिके थाके आर एई खोला दिकटा आमादेर निजेदेर दिके थाकबे। एबार देखो एई जे एक्सट्रा जे कपड़टा सेटाके आमरा केटे बादो दिते पारि आबार सेटाके आमरा परेओ काटते पारि। आमि तोमादेर बोझार सुविधार्थे कपड़टाके फोल्ड करे दिच्छि।
এইভাবে আমাদের কাপড়টা রেডি হবে। এরপরে আমরা কি নেব, প্রথমে আমাদের ফুল লেন্থ নেব। ফুল লেন্থ আমাদের ফর্মুলা যা আছে সেইভাবেই আমরা করব। ফুল লেন্থ মাইনাস বেল্ট 6 ইঞ্চি প্লাস 1.5 ইঞ্চি। এখানে আমরা প্লাস 1.5 ইঞ্চি কেন করলাম, কারণ আমাদের বটম রাউন্ডে হাফ 1 ইঞ্চি এবং বেল্টের সঙ্গে যখন আমরা এই পার্টটা জয়েন করব তখন 1/2 ইঞ্চি আমাদের টোটাল কাপড় লাগবে। তাহলে এখান থেকে আমাদের 6 ইঞ্চ মাইনাস করে আর আমাদের যতটা লেন্থ হয় ফুল লেন্থ ততটা আমরা ফুল লেন্থ নিয়ে নেব। ধরে নিলাম এখানটা আমাদের ফুল লেন্থ কমপ্লিট হয়েছে। ধুতি প্যান্টের বটম রাউন্ড এরকম সোজাভাবে হয় না, কারণ সেটা ভালো দেখায় না। ধুতি প্যান্টের বটম রাউন্ড এরকম ক্রস ভাবে হলেই কিন্তু সুন্দর দেখায় এবং সেটা একটা ফ্যাশনেবল লুকও আসে। এরকম তেরচা যখন আমাদের শেপটা আসবে তখন কিন্তু আমাদের দেখে নিতে হবে যেটা রাউন্ড বটমে আসছে কিনা। এখানে আমাদের রাউন্ড বটম আছে 13 ইঞ্চ, তার 1/2 6.5 ইঞ্চ, তার সাথে আমরা 1/2 ইঞ্চ সিম অ্যালাউন্স রাখবো, তাহলে আমাদের টোটাল হচ্ছে 7 ইঞ্চ। তাহলে এখানে আমাদের এরকম ক্রস করে ফিতেটা রেখে দেখে নিতে হবে যে আমাদের 7 ইঞ্চ আছে কিনা। এ হয়ে গেল আমাদের টোটাল লেন্থ নেওয়া হয়ে গেল। এরপরে আমরা নেব ক্রস ডেপথ। তোমাদের আগে যখন ড্রাফটিং বুঝিয়েছি তখন বুঝিয়েছি যে ক্রস ডেপথটা কিভাবে আসে। ক্রস ডেপথ তোমাদের এঁকে বোঝানো আছে এবং তার ফর্মুলাও আছে, সেই ফর্মুলায় ফেলে আমরা ক্রস ডেপথটা করব। ধরো এটা আমাদের ক্রস ডেপথ হলো। ক্রস ডেপথের পরে আমরা কি করব, ক্রস ওয়াইথ মানে চওড়াটা, ক্রস ওয়াইথের চওড়াটাও কিন্তু আমাদের ফর্মুলায় ফেলা আছে। আমাদের ধরে নিলাম এখান থেকে এটা আমাদের ক্রস ওয়াইথ হয়েছে মানে চওড়া। এরপরে আমরা এই যে বক্সটা তৈরি হলো আমরা কি করব, এখানে একটা শেপ দিয়ে দেব। যেমন নেকলাইনে শেপ দেওয়া হয়, আর্ম হলে শেপ দেওয়া হয়, ঠিক সেইভাবে আমরা একটা শেপ দিয়ে দেব। এই হয়ে গেল আমাদের লেন্থ আর ক্রচ। এবারে আমরা এখান থেকে 1.5 ইঞ্চি ঢুকিয়ে দেব আর এই কর্নার থেকে আমাদের কি করব 1.5 ইঞ্চি ঢুকিয়ে দেব। আমাদের দুটো পয়েন্ট তৈরি হলো বা আমরা দেখতে পাচ্ছি দুটো বিন্দু, এখান থেকে 1.5 ইঞ্চি ঢুকে গেল, এখান থেকে 1.5 ইঞ্চি ঢুকে যাবে। ঢুকে গেলে আমরা কি করব, এই দুটো বিন্দুকে আমরা মিলিয়ে দেব। এই হয়ে গেল আমাদের ধুতি প্যান্টের ড্রয়িং। এবারে আমরা বাড়তি কাপড়টাকে কেটে ফেলব। বাড়তি কাপড়টাকে কেটে সরিয়ে দিলাম। এবারে আমরা বটম রাউন্ডটা কেটে ফেললাম। আমরা যে বিন্দুটো অ্যাড করেছিলাম সেটাও কেটে ফেললাম এবং সাথে আমাদের ক্রচ ডেপটাও কেটে ফেললাম। এই হয়ে গেল। এবার দেখো আমাদের একটা খোলা দিক আছে আর একটা ফোল্ড দিক আছে। এই ফোল্ড দিকটা আমরা কি করব, কাছে দিয়ে কেটে নিলাম। এই আমাদের পার্টটা এইভাবে আমাদের রেডি হবে। এই আমাদের একটা পার্ট বেরোলো। এই আমাদের একটা পার্ট বেরোলো, এটা আমাদের বেসিক পার্ট। এবারে কিভাবে স্টিচ করতে হবে সেটা আমি তোমাদের পরে বুঝিয়ে দিচ্ছি। আমি তোমাদের লোয়ার পার্টটা দেখিয়েছিলাম, এবারে বেল্ট পার্টটা তোমাদের দেখাবো। এখানে আমি একটা সরু লম্বা কাপড় নিয়েছি। তোমাদের দুটো পদ্ধতিতে এটাকে কাটতে বলা হয়েছে। একটা হচ্ছে তোমাদের যখন আমরা টু ফোল্ড করব তখন দুই দিয়ে ভাগ করব। আমার যা হিপ আছে, আমাদের এখানে 40 হিপে আমরা কাজ করছি, তাহলে দু ভাগ করব। তাহলে 40কে দু ভাগ করলে 20 হবে, আর 4 ভাগ করলে তখন 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 4 10 40, তখন যদি আমি 4 ভাজ করি তাহলে আমি 10 রাখবো। তো এখানে আমি দু ভাজ করছি, তাহলে দুই দিয়ে ভাগ করব। তাহলে আমার 40 আছে, 20, আর আমি কি করছি 1 ইঞ্চি প্লাস করছি।
তাহলে এখান থেকে আমি 20 নেব। নেয়ার পর এখানে 1 ইঞ্চি আমি প্লাস করব, করে আমার যা হবে আমি সেটা নেব। আর এই চওড়াটা কি রকম রাখতে হবে সেটা তো তোমাদের আগেই বলা আছে। আমার যা রেডি থাকবে মানে বেল্ট আমার 6 ইঞ্চি, উপরে আমার ফোল্ড করতে যা লাগবে, ধরো আমি একবার এই 1/2 ইঞ্চি ফোল্ড করব, তারপরে আবার 1 ইঞ্চি ফোল্ড করব, তাহলে আমার এখানে 1.5 ইঞ্চি লাগবে। আর এখানে ওই লোয়ার পার্টটা অ্যাড হবে, তার জন্য আমার 1/2 ইঞ্চি মুড়ে যাবে, তাহলে আমার রেডি থাকবে 6 ইঞ্চি। তাহলে 6, 1/2 আর 1/2। আর আমি বলেছি যে আমাদের যেহেতু নূতন হাত, সেহেতু আমাদের সবসময় 1/2 ইঞ্চি এক্সট্রা রাখতে হয়। তো সেই জন্য আমাদের এবারে মাপটা হয়ে গেল, এবারে এটাকে আমি কিভাবে স্টিচ করব, এটাকে আমি স্টিচ করব। এখান থেকে আমি একটা 1/2 ইঞ্চিতে দাগ দিলাম, এখান থেকে আমি একটা 1/2 ইঞ্চি মাপ নিলাম এবং সেখানে দাগ দিলাম, বাদ বাকি এখান থেকে 1 ইঞ্চি দূরত্বে একটা দাগ দিলাম। তাহলে এখান থেকে 1/2 ইঞ্চি দূরত্বে দাগ দিলাম আর এখান থেকে 1 ইঞ্চি দূরত্বে দাগ দিলাম। এবার আমি সেলাইটা কিভাবে করব, এখান থেকে এই পর্যন্ত করে লক করব, মাঝখানে আর সেলাই করব না, আবার এখান থেকে লক করে শুরু করব, আবার এখানে গিয়ে লক করে শেষ করব। তাহলে আমার এখানটায় সেলাই হলো, এখানটায় স্টিচ হলো, আর এখান মাঝখানটায় কিন্তু আমার গ্যাপ থেকে গেল, ঠিক আছে। এইটা এবারে কি করতে হবে, স্টিচ করার পরে যেটা রেডি হবে সেটাকে, যেহেতু আমার 1 ইঞ্চি কাপড় নেওয়া আছে, সেইটাকে আমি কাঁচা মুখটাকে মুড়ে দিয়ে আমি সেটাকে এরকম মুড়ে স্টিচ করে দেব। করে দিলে দেখবে যে তোমার এই মিডিলটা কিন্তু একটু ওপেন থেকে যাচ্ছে, এই মিডিলটা, যে মিডিলটাতে 1 ইঞ্চি যে গ্যাপ রাখলাম স্টিচে। তারপরে অ্যাজ ইউজুয়াল তুমি কি করবে, 1/2 ইঞ্চি ফোল্ড করে আর 1 ইঞ্চি এরকম মুড়ে তুমি লুপটাকে বানিয়ে দেবে। এটা তোমরা আগে বানিয়েছো, এটা বানানোর খুব ইজি, আগে বেলটা বানিয়েছো, তাহলে বেলটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবারে দেখো লোয়ার পার্টটা আমি দেখাচ্ছি, প্রথমে তুমি লোয়ার পার্টটা কি করবে। লোয়ার পার্টটা এইভাবে রেডি হয়েছিল, তুমি চাইলে আগে কি করতে পারো, আগে এই যে মুহুরিটা, এই মুহুরিটা ফিনিশ করে নিতে পারো। কেউ এখানে হাফ হাফ করে মুড়ে এখান থেকে প্রথমে এখানে আসবে, তারপরে আবার এই রকম ভাবে মুড়ে এই রকম ভি শেপে তোমরা ফিনিশ করতে পারো, এরকম মুড়ে। আর না হলে কেউ কেউ কি করতে পারো, ফেসিং যেমন করে, ভি শেপের ফেসিং যেমন করে, ঠিক সেইভাবেও এটা ফিনিশ করা যায়। সেটা তুমি পেপার পেস্টিং দিতেও পারো, আবার কাপড়ের মাধ্যমেও করতে পারো। তাহলে এইভাবে কিন্তু সেটা একটু তেরচা হবে বা ভি শেপের হবে। সব থেকে প্রথমে আমাদের যেটা কাজ, দেখো যেখানে যে এই পার্টটার যে 1.5 ইঞ্চ করে আমাদের যে ঢুকিয়েছিলাম সেটাকে আমাদের স্টিচ করে দিতে হবে। আমি যে কোনো কালারের সুতো দিয়ে করছি, তোমরা কিন্তু সেলফ কালারের সুতো দেবে, যে কালারের কাপড় হবে সেই কালারেরই সুতোই ইউজ করবে। এই হয়ে গেল আমার মিডিল, এটা কিন্তু আমার মিডিল, এটারও দেখো একটা এরকম হলো পার্ট, আর এইটারও একটা এইরকম পার্ট হলো, ঠিক আছে। আমি কিন্তু এটাকে এটাকে আমি কি করতে পারি, আগে এটা তুমি জুড়েও নিতে পারো, এই ক্রচটা, ক্রচটার সঙ্গে এই ক্রচটা আগে জুড়েও নিতে পারো, আবার তুমি পরেও জুড়তে পারো। আগে কেউ প্লিটটা ফেলে নিতে পারে, আগে কেউ ক্রচটা জুড়ে নিতে পারে, যার যেটা সুবিধে মনে হবে সে সেইটাই করবে। আমি ক্রচটা এখানে জুড়ে নিচ্ছি, ক্রসটা জুড়ে নিলাম, এই
আমি ক্রসটা জুড়ে নিলাম। এবারে কি করব, আমি এটাকে সোজা করে নেব। এই হয়ে গেল আমার সোজা দিক। এবারে যেটা করতে হবে, এটা থাকবে আমাদের সাইডে, মানে আমাদের দু সাইডে থাকবে। এবারে বক্স প্লেট তোমরা আগেও দিয়েছো, এই যে জয়েন্টটা আমি করলাম, এই যে স্টিচটা আমি করলাম, সেখান থেকে ঠিক 1 ইঞ্চি দূরত্বে দাগ দেবে। এই এদিক থেকে 1 ইঞ্চি দূরত্বে দাগ দেবে। দাগ দেওয়ার পরে হাফ কিংবা এক নিয়ে তোমরা এরকমভাবে বক্স প্লিট দিতে থাকবে। এখান প্রথম শুরুটা হবে বক্স প্লিটের মতন, তারপরে হবে তোমাদের সাইড প্লিট, যেমন তোমরা সালোয়ার কামিজে দিয়ে আসছো ঠিক সেইভাবে। যেমনভাবে তোমরা নর্মাল সালোয়ারে প্লিট দাও ঠিক সেইভাবে, শুধু ধুতি প্যান্টের জন্য এই যে সেলাইটা, এটা কিন্তু মাস্ট মোর ইম্পর্টেন্ট। বুঝতে পেরেছো? এই মেন পয়েন্ট থেকে 1 ইঞ্চি দূরত্বে একটা দাগ দেবে, এই মেন পয়েন্ট থেকে 1 ইঞ্চি দূরত্বে একটা দাগ দেবে। যে সেন্টিমিটারে করছো সেন্টিমিটারে 1 ইঞ্চি ধরবে, আর যে 1/4 স্কেলে করছো সে 1/4 স্কেলের অনুযায়ী 1 ইঞ্চি ধরবে। এইভাবেই এটা ফিনিশড হবে, আর এইভাবেই এটা ফিনিশড হবে। এইটাও তাই, এই কর্ন এই দিক এই ধারটা যেমন হবে ঠিক এই ধারটাও ঠিক সেইভাবেই তৈরি হবে। এই প্লিট দুটো হয়ে যাওয়ার পরে তুমি আবার উল্টে নিয়ে এই সাইডটা ঝুরে নিতে পারো। আমি রাউন্ড বটম ফিনিশড করিনি, কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি তোমরা আগে রাউন্ড বটম ফিনিশড করবে, তারপরের কাজ কিন্তু এগুলো, কারণ না হলে পরে বুঝতে পারবে না, গুলিয়ে যাবে। এমনিতে এটা ছোট কাপড় বলে তাই অসুবিধে হচ্ছে না, যখন তোমরা বড় কাপড়ে করবে তখন কিন্তু তোমাদের অসুবিধে হতে পারে। কাজে আগে রাউন্ড বটম ফিনিশড করবে, আর সব জায়গায় না বুঝতে পারলে সব জায়গায় মার্কিং করে রাখবে, না হলে তোমাদের কাজ করতে কিন্তু খুব অসুবিধা হবে। এবার এই কুচিটা এরকম ভাবে হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এই যে বেল্ট পট্টিটা আছে, এবার বেল্টের সঙ্গে অ্যাটাচ করে দেবে। বেল্টের সাথে কিভাবে অ্যাটাচ করা হয় সেটা ম্যাম নিশ্চয়ই দেখিয়েছে, আর যদি না বুঝতে পারো ভিডিওটা থেকে তাহলে আমি তোমাদের পরে আবার মানে বুঝিয়ে দিচ্ছি কিভাবে করবে। ঠিক আছে, এই পর্যন্ত করো যতটা পারো, তারপরে আমি হেল্প করছি।